বন্ধুরা, শুধুমাত্র খড় পাওয়ার জন্য এই আধুনিক যুগেও এইভাবে হাতে ধান কেটে এইরকম মোটর চালিত মেশিনে ধান ঝাড়া হচ্ছে। এই ধান ঝাড়ার একটাই কারণ, গবাদি পশু চাষ। যাদের বাড়িতে গবাদি পশু আছে তাদেরকে এইভাবে ধান ঝাড়তে হয় শুধুমাত্র খড়কে সংরক্ষণ করার জন্য। নতুবা পরবর্তীকালে গবাদি পশু, বিশেষ করে গরু, খেতে পাবে না। সেই জন্যেই ধান চাষ